আমার রবীন্দ্রনাথ। কবি সুজান মিঠি। সত্যান্নৌ প্রমোদিতব্যম ধর্মান্নৌ প্রমোদিতব্যম কুশলান্নি প্রমোদিতব্যম ভূতৈ না প্রমোদিতব্যম। বাবা বললেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল। সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবেন। এটাই এ বাড়ির রীতি। ছেলেমেয়েরা একটু বড় হলেই বাড়ির গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ। বললেন, প্রণাম করো, ইনিই তোমার গুরু। আমি রবীন্দ্রনাথ এবং বাবা দুজনকেই প্রণাম করলাম। জিজ্ঞেস করলাম, ইনি ঈশ্বর বাবা? বাবা হাসলেন, বললেন, বড় হও, বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে যখন আমার পায়ের পাতায় বসন্তের ঢেউ লাগলো, কানের সামনে মুখ নামিয়ে সে গাইল, এই সুরে কাছে দূরে জলের স্থলে বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। আমি শিহরিত হলাম। এই যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবা বাবা, জানো, আজ কোকিল ডাকছিল, সেই সুরে আমি যে আমার রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়? উনি যে... বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, উনি তো বসন্ত। তিত্তির করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে থেকে এক ছুটে ঘরে এসে বিছানায় উপুড় হলাম। আমার বুকের নিচে গান গেয়ে চলল, আমার পরানো যাহা যায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা যায়। একদিন আমার বসন্ত প্রখ্যাত গবেষক হয়ে বিদেশে গেল। তার শিকড় প্রবেশ করল সেখানেই। তার কোকিল রবীন্দ্রনাথকে ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে। বাবা বাবা, এ কেন হলো? আমি যে নিঃস্ব হলাম। বাবা আমার মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, আর আছে শক্তি। অসতু মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথকে বুকে ধরে আছি। বাবা বলেছিলেন, বড় হও, জানবে।
আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি। দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুরে ভিজিয়েছি বিষাদের অশ্রুতে। আমার বুকের গহনে সোনার তরী ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে দুলছে শিশির, দুলছে আকাশ। বসে আছি কুলে আমি আর রবীন্দ্রনাথ। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে আমি একা বসে আছি, নাহি ভরসা। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নমস্কার।